বাড়িতে আমার মতো মিঠু আছে, তারা কিন্তু আমার চান করে গো আমার সোনা। নমস্কার বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। আর এখন বাজে সকাল 10:30। আর এবার আমি ঘরগুলো মুছে নেব। আর এই দেখো মিঠু আর বিট্টু এখানে বসে বসে লেবু খাচ্ছে, তেঁতুল খাচ্ছে আর বাদাম খাচ্ছে। এই যে দেখো, কে এলো? বিট্টু, মিঠু, লো। আর আজকে রবিবার, তো সবাই ভাববে যে রেস্টের দিন খুব আরামে। না বন্ধুরা, রেস্টের দিনে কিন্তু রবিবারে আমার খুব বেশি কাজ থাকে। আর এখন 10টা বাজে, 10টা পর্যন্ত এখন আমার ঘর মোছা হয়নি। স্কুল থাকাকালীন কিন্তু আমার সব কাজ সকাল সকাল হয়ে যায়। আর আজকে ঘুম থেকে উঠতে আমার 7টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর প্লিজ একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও, নইলে তোমরা অনেকে ভুলে যাও। তার জন্যই তোমাদের আমি একটু মনে করিয়ে দিলাম। আর আজকে আমার সকালের ব্রেকফাস্টে থাকছে রুটি আর ঘুগনি। তো রুটি ঘুগনি দিয়েই কিন্তু আজকে সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর রুটি ঘুগনি আমার হয়ে গেছে। আর এবার কিন্তু আমি মিঠুকে একটু রুটি দিয়ে দিচ্ছি। মিঠুকে একটু রুটি, এই দেখো মিঠুর কাণ্ড দেখো। মিঠুর যখন খাওয়ার ইচ্ছে থাকে না, তখন মিঠু কিন্তু রুটি নিয়ে পরে এইভাবে কিন্তু ফেলে দেবে। বাবা, রুটিটাকে নিয়ে আর ফেলে দিয়েছে। চল খা, বাদাম খাই পেট ভরে গেছে না। আর এবার আমি বিট্টুকে রুটি দিয়ে দিলাম। তো বিট্টু কিন্তু প্রথমে রুটিটা আমার ফেলে দিচ্ছে। এই যে দেখো, আরও একবার দিলাম। এই রুটিটা মিঠু ধরে রেখেছে। দিচ্ছি আসছে। আর আমার ছাদ উঠোন কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘর মুছে নেব। সকালবেলায় আমার কিন্তু অনেক কাজ থাকে। এই ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর বাগান পরিষ্কার করা, খাবার দাবার বানানো, প্রচুর কাজ থাকে। আর এরা কিন্তু সকাল থেকে এখানে এসে বসে আছে। এই টেবিল কিন্তু ওদের খুব ভালো থাকার জায়গা হয়ে গেছে। এখন খুব পছন্দ করে, সকাল থেকে কিন্তু ওরা আছে। আর দেখো মিঠু কিন্তু খুব মন দিয়ে কথাগুলো তোমাদের শুনছি। দেখ, মিঠু ক্যামেরা করলে বুঝে যায় ক্যামেরা করছে, তখন মিঠু একদম চুপচাপ হয়ে দেবে। কি রে মিঠু? আয় মিঠু, মিঠু শোনা, মিঠু কিছু বলবে? কিছু বলবে শোনা? তুমি কবে কথা বলতে শিখলে মিঠু শোনা? আরও একদিন চলে আসে। আর আজকে আমি কিন্তু মিঠুদের স্নান করাবো এই নিম পাতা সেদ্ধ করা জল দিয়ে। তো নিম পাতাগুলো খুব ভালো করে আগে আমি ধুয়ে নিয়েছি। আমার বাগানের মধ্যে একটা নিম গাছ আছে, সেখানে কিন্তু নিম পাতা আমি নিয়ে এসেছি সেখান থেকে। আর সেই নিম পাতাগুলো আমি এবার স্নান করার আগে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। স্নান করে এসে পরে আমি ওদেরকে স্নান করাবো, এই জন্য আমি জল সেদ্ধ করে নিয়েছি। আর এই যে বাগান থেকে এইমাত্র এলাম, শুধু কাছাকাছি ধোয়াধুয়ি করার পর। এখনও আমি নিজে স্নান করিনি, এক বালতি কেচে এলাম, আরও এক বালতি কিন্তু কাচার জন্য রাখা আছে। তো এবার আমি চলে যাব। আর এই দেখো এখানে মিঠু আর বিট্টু সেই সকাল থেকে বসে আছে। আর এই যে পুরো জায়গা কিন্তু একেবারে আমার পরিষ্কার করে দিয়েছে। আর আমি কিন্তু এখনও চান করিনি, এবার আমি চান করবো। আর এখান থেকে আমি গরম জল বাগানের মধ্যে নিয়ে যাবো, ওখানে বাগানের যে বাথরুম সেখানে কিন্তু আমি চান করে নেবো। তো ততক্ষণে আমি এই নিম পাতাগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এই যতগুলো কাপড় আছে কাপড়গুলো কিন্তু আমি কেচে নেবো। চল এখন বাথরুম জল কিন্তু ভরে গেছে, আর অফ করে দিই। চলো এবার আমি বাইরে যাব, কাপড়গুলো মেলে নেব।
আর এখন কিন্তু 11:30 বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, আজকে অনেক কাজ ছিল। তো বন্ধুরা, যাদের বাড়িতে মিঠুরা আছে, আমার মতো মিঠু আছে, তারা কিন্তু এইভাবে নিম পাতা সেদ্ধ করা জল দিয়ে স্নান করাবে, খুব ভালো কিন্তু তোমরা ফল পাবে, মিঠুরা কিন্তু খুব ভালো থাকবে। আর এই দেখো, যখন জলের যখন রং এইভাবে আসবে, তখন কিন্তু তোমরা গ্যাস অফ করে দেবে। আর এবার আমি গ্যাস অফ করে দিয়ে স্নান করতে চলে যাব। যাকে আমি স্নান করে আসবো তাকে কিন্তু এই জল ঠান্ডা হয়ে থাকবে, এই জন্য আমি আগে নিম পাতা সেদ্ধ করে নিলাম। তো বন্ধুরা, আমি চান টান করে চলে এসেছি। আর এই দেখো, পুরো ছাদ একেবারে কাপড়ে ভর্তি হয়ে গেছে, এত কাছাকাছি দেখো, অনেক কাপড় চোপড় কেচে কাঁচা মেলা সব কিছু কিন্তু হয়ে গেছে। আর এবার আমি কিন্তু খেয়ে নেব। সকাল থেকে আমি কিন্তু সকালে বিস্কুট খেয়ে আছি, চা বিস্কুট, আর এখন বাজে 12:30। তো এবার আমি কিন্তু মুড়ি নিয়ে নিয়েছি। আমি মিঠু দিকে চলো তোমাদের একটু দেখিয়ে দিই মিঠুরা কী করছে। মিঠুরা কিন্তু তখন থেকে এখানেই আছে, এখান থেকে এরা কিন্তু এক পাও নড়েনি, এই টেবিলটার মধ্যেই কিন্তু ওরা আছে। আর এই যে টমেটো খাচ্ছে, টমেটো দেওয়া আছে, টমেটো খাচ্ছে। জায়গাটা এবার আমি পরিষ্কার করে দেবো, আর ওদেরকে চান করিয়ে নেব। আর এখানে এবার আমি ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেব। এই যে বাসনগুলো নিয়ে এসেছি, আর এখান থেকে বাগান থেকে নিয়ে এসেছি। এই দেখো উঠতে উঠতে কোথায় যাচ্ছে দেখো। আর এই যে বাগান থেকে এগুলোকে নিয়ে এসেছি, এগুলো রান্না করবো বলে। এই দেখো, আর এবার আমি কিন্তু মুড়ি খেয়ে নিই। দাঁড়া, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি, ঘুগনি আর কাঁচা লঙ্কা। আর এই মুড়িগুলো কিন্তু আমাদের একেবারে চাষের জমির মুড়ি, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর এই যে মিঠু সোনা আবারও কিন্তু ওদিকে উড়ে চলে গেছে। মিঠু আয়, আসবি? এই মিঠু আয় আয়, মিঠু সোনা আয়, উড়ে আয় আয়। ওরা কিন্তু মুড়ি খেতে চায় না। চলো বন্ধুরা, এবার আমি কিন্তু পরে আসছি, এবার খেয়ে নিই। এই দেখো, মিঠু কিন্তু উড়ে চলে এসছে। মিঠু সোনা আয় আয়, মিঠু আয়, মুড়ি খাবি? আয় আয়, নিচে নাম, নিচে নামতে বাবু। মিঠু রে আয়, নিচে নাম, আয় সোনা। এই সোনা, মটর খাবি? মটর খাবি? চল চলে সোনা। সোনা ও কিন্তু খায় না, আজ কি করে খাচ্ছে, এই দেখ ফেলে দিয়েছে। কি রে, খাবি না? কাঁচা লঙ্কা খাবি? চল তো কাঁচা লঙ্কা নে, কাঁচা লঙ্কা খায় খুব। কাঁচা লঙ্কাটা ফেলে দিয়েছে, খাবি না? খাবি খাবি? চল খা, চল খা। শোন না, আমার কত সুন্দর করে ধরে, শোন না। মিঠু, মিঠু সোনা, কি হলো মিঠু সোনা? বলো। বিট্টু আয়, মিঠু কি হয়েছে? আয় আয়। এখন আমি বাড়িতে আছি, তাহলে খুব আনন্দ। কি হলো সোনা? আয়। এতক্ষণ ওরা একা একা ছিল তো, ওই জন্য ওদের এখন আমাকে পেয়ে খুব আনন্দ, উড়ে চলে গেছে মিঠু। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মিঠুকে কীভাবে চান করাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর যে নিম পাতাগুলো আমি সেদ্ধ করেছিলাম, তো এই নিম পাতাগুলো আমি কিন্তু ছেঁকে এইভাবে রেখে দিলাম, আগে রেখে দিয়েছিলাম। আর এই যে সেদ্ধ করা নিম পাতা আমি একদিকে এক সাইডে করে দিলাম। আর এটা হচ্ছে হলুদ বাটা। তো এই হলুদ হচ্ছে আমার কাঁচা হলুদ, বাগানের কাঁচা হলুদ বাটা।
আর এখানে আবার সেদ্ধ করা নিম পাতা আমি কিন্তু ভালো করে এভাবে ছেঁকে নিচ্ছি। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ বাটা। তো এটা হচ্ছে কাঁচা হলুদ বাটা, আগেই বললাম। এটা আমি ভালো করে মিক্স করে দেব। এবার কিন্তু আমি আরও ভালো করে একবার ছেঁকে নেব এভাবে। তো যাদের বাড়িতে আমার মতো মিঠু আছে তারা কিন্তু এইভাবে চান করাবে। এইভাবে যদি তোমরা পাখিদের চান করাও, পাখিদের বলবো না, আমি মিঠুকে জানি, তো তাহলে কিন্তু খুব ভালো তোমরা কিন্তু রেজাল্ট পাবে। দেখো এবার আমি বড় জায়গাতে রাখবো। এইভাবে আমি আবার ছেঁকে নিচ্ছি একবার। দেখো এবার আমি কিভাবে মিঠুদের চান করে তোমরা দেখতে থাকো। আর মিঠু আর চলো মিঠু, মিঠু সোনা, মিঠু রে, মিঠু সোনা, মিঠু রে। এই মিঠু, মিঠু তো উড়ে গিয়েছে দেখো। মিঠু উড়ে গিয়ে কোথায় বসে গেছে। এই মিঠু আয় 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 চান। এই যে মিঠুকে চান করার জন্য একটা আমি বালতি নিয়ে নিয়েছি আর এইভাবে মিঠুকে ধরে নিয়েছি। এই মিঠু, মিঠু রে, মিঠু রে, মিঠু রে, মিঠু রে, মিঠু রে, সোনা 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 মিঠু, আই মিঠু সোনা রে, সোনা আমার সোনা। এই দেখো মিঠু সোনা, দেখো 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 দেখো, আরেকটু চান করো, আরেকটু করো। হ্যাঁ মিঠু সোনা, দাঁড়া দাঁড়া, মিঠু রে, মিঠু রে, সোনা রে, সোনা রে, সোনা রে, সোনা। আয় মিঠু, মিঠু ওরকম করে না রে, সোনা রে। দেখো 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 দেখো, এই সোনা, এই সোনা, এই সোনা। দেখো মিঠুকে ভালো করে এইভাবে দেখো, এই যে না, এই তো এই দেখো বন্ধুরা, মিঠু সোনাকে নিয়ে আমি একটু রোদে যাব, এখানে একটু বসবো, ব্যাস। এই দেখো, এই দেখো, মিঠু লে, আমার সোনা লে, সোনা মিঠু। সোনা আমার সোনা, আমার সোনা, আমার চান করে গো, আমার সোনা, সোনা সোনা সোনা, আদর খায় মিঠু সোনা, আদর খায়। সোনা রে, আমার সোনা রে, আমার সোনা, মিঠু সোনা, মিঠু সোনা। আর আমার কিন্তু 1টা বেজে পার হয়ে গেছে, এবার আমাকে রান্না করতে যেতে হবে। তো তাই আমি মিঠু সোনাকে নিচ থেকে খাঁচা, ওর যে নিচে ওর যে ছোটোবেলাকার যে খাঁচা, সেই খাঁচা কিন্তু আমি নিচ থেকে নিয়ে আসব। আর আমি ওকে খাঁচার মধ্যে একটু রেখে দেব। আমার হাজব্যান্ডও নেই, তো এই দেখো খাঁচার মধ্যে রেখে দিলাম। মিঠু সোনাকে বাইরে রেখে দিলে মিঠু সোনা যদি উড়ে চলে যায় তো আনার মতো কিন্তু এখন কেউ নেই। তো তাই আমি খাঁচার মধ্যে রেখে দিলাম, অত রিস্ক আর নিলাম না। আর মিঠু সোনা হয়তো উড়তো বা না উড়তে পারে, তো
এই যে এখানে আর আমি এবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি, ফ্রিজ থেকে মাংস বের করে নিলাম। আর এটা হচ্ছে হাঁসের মাংস। তো কালকে গোটা হাঁস কেটেছিল, তার মধ্যে অর্ধেকটা কাল রান্না হয়ে গেছে আর অর্ধেকটা আজকে আছে। আর এই যে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, শুধুমাত্র আমার ভাত হয়ে আছে। তো চলো আমি রান্নাটা সেরে নিই। আর আজকে হাঁসের মাংস আলু দিয়ে রান্না করব। আমি কিন্তু খুব তেল মশলা কম দিয়ে রান্না করছি, একটু হালকাভাবে রান্না করব। আর আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে আর খুব বেশি রান্নাও হবে না। তো এই লাল শাক ভাজা আর হাঁসের মাংস আর ধনেপাতার চাটনি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। ধনেপাতার চাটনি আমি কীভাবে বানাই, তোমরাও এইভাবে বানাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখানে ধনেপাতা চাটনি বানানোর জন্য নিয়ে নিয়েছি ধনেপাতা, একটা পাতিলেবু, আর নিয়েছি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। তো ধনেপাতাগুলো এইভাবে তোমরা ছোট ছোট করে কেটে নেবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব রসুন, আর দিচ্ছি একটুখানি লবণ। এবার আমি দিয়ে দেব চিনি, আর আমি দিয়ে দিচ্ছি যে তোমরা টমেটো দেখলে, টমেটোকে পুড়িয়ে রেখেছিলাম, তো এই টমেটো ভালো করে খোসা ছাড়িয়ে আমি কিন্তু দিয়ে দেব। তো এইভাবে যদি চাটনি বানানো হয় খেতে কিন্তু দারুণ লাগবে। আর একটুখানি দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে খাবে, দেখবে, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো আমার চাটনি কিন্তু পেস্ট আমি করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব একটুখানি পাতিলেবুর রস। তো দেখো বন্ধুরা, দুপুরের রান্না আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ভাত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর হাঁসের মাংস আলু দিয়ে রান্না হয়ে গেছে। আর এদিকে হয়ে গেছে আমার লাল শাক ভাজা। তো দেখো মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে এসে গেছে। আর এই যে লাল শাক ভাজাও কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, মাংসের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে এসে গেছে, দারুণভাবে রান্না হয়ে গেছে। তো এবার আমি ভাত বেড়ে খেয়ে নিই। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এবার কিন্তু আমি আমার খাবার নিয়ে এসেছি। আর আমার খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিঠু আর বিট্টু দুজনেই খায়। আর এই দেখো, তো মিঠুকে নিয়ে এসেছি, এবার আমি বিট্টুকে নিয়ে আসছি। আর এই দেখো ভাত আমি বেড়ে নিয়েছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমি কিন্তু চলে এসেছি। আর এইমাত্র এলাম বাগান থেকে, থালা বাসন সব ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে মিঠু সোনা আমার এখানে দেখছি বসে আছে, বসে বসে খেলা করছে। এখন তো একটু আগে বেদানা দিয়ে দিয়েছিলাম, তো তোমরা দেখলে, সেগুলো তো মিঠু সোনা খেয়েছে। আর এই যে এখন এসে বসে আছে। মিঠু আসবি, চলো। মিঠু রে, আমার সোনা মিঠু। সোনা মিঠু সোনা। মিঠু রে। আরে মিঠু রে বলাটা কে আমাকে শিখিয়েছে তোমরা জানো? এটা হচ্ছে আমার পুচকু নাতনি, ওই শিখিয়েছে মিঠু রে, মিঠু রে। বারবার বলতে বলতে আমি মিঠু রে বলতে শিখে গেছি। লাইট না থাকলে কিন্তু একটু অন্ধকার লাগে। আর মিঠুর জন্য কী কী নিয়ে এসছে বাজার থেকে, চলো তোমাদের একটু আমি দেখিয়ে দিই। এই দেখো, তো মিঠুর তো এখন বেদানা খেয়েছে। আর এই যে মিঠুর জন্যে নিয়ে এসছে এই ছোট্ট ছোট্ট আপেল। দেখো দেখো আপেলগুলো দেখো, মিঠুদের ছোট্ট ছোট্ট আপেল এনে দিয়েছে মিঠু সোনাদের জন্য। এগুলো কিন্তু সব মিঠুর। বড় বড় কুলগুলো পাওয়া যায় না, নারকেল কুল বলে, সেই কুলগুলোর মতো কিন্তু এই আপেলগুলো। হ্যাঁ তুমি খাবে? চলো একটু ধুয়ে দেবো, ধুয়ে দিই, ধুয়ে পরে খাবে। হ্যাঁ চলো চলো, একটু ধুই, একটু ধুই।
চলো মিঠু সোনা, দেখো সোনা, হ্যাঁ চলো খাবে, চলো চলো না মিঠু রে, মিঠু আমাদের আপেল খায়, মিঠু কত বড় বড় আপেল খায়, এই মিঠু, মিঠু আমার কত বড় বড় আপেল খায়, হ্যাঁ মিঠু আমাদের এত বড় বড় আপেল খায়, দেখো চলো। আর এই যে বাজার থেকে নিয়ে এসছে, মিঠুর জন্যই কিন্তু এই আপেলগুলো আনা হয়েছে। মিঠুর সঙ্গে মিঠু কিন্তু গোটা গোটা, মিঠু আর বিট্টু গোটা গোটা ফল খেতে এর বেশি। এই যে দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট আপেল। আর এখানে আনা আছে বাদাম আর মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু আমাদের বাড়ির জন্য আছে আর মিঠু সোনাদের জন্য। আর এখানে আছে মিঠুদের জন্য বেদানা, টমেটো, টমেটো মিঠুরা খায়, আর আমাদের জন্য এনেছে এই ফুলকপি। তো বন্ধুরা, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে তোমাদের একটা কথা আমি বলতে চাই, অনেক বন্ধু ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ এইসব বন্ধুদের আমি বলছি তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করবে। আর আমার যেসব বন্ধুরা সত্যি বলতে কি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানায়, তো প্লিজ তোমরা একটু আমাদের সাপোর্ট করো আর আমাদের ভিডিওগুলো দেখবে একটু। আর এটা আর কিছু বলছি না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। আর আমার মিঠু সোনা যাতে ভালো থাকে তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো। এই বিট্টু, বিট্টু আসবি? আর বিট্টু কিন্তু একটু আমার চুপচাপ থাকে, এই ছোটোবেলার থেকে, খুব ছোটোবেলার থেকে মিঠু আমার এসছে আমাদের কাছে, মানে একেবারে খাওয়া অবস্থা থেকে ওকে খাইয়ে দিতে হতো। তোমরা দেখতে পাবে আমার রান্নার ভিডিওগুলোতে অনেকে আছে, প্রথমের যে ভিডিওগুলো আছে, তো মিঠু এইটুকু থেকে ওকে খাইয়ে দিতাম। তো এই সময় থেকে মিঠুকে আমরা পেয়েছি। আর বিট্টুকে কিন্তু তার ডানা কাটা সব একবারে ডানাগুলো মানে পাখাগুলো কেটে দিয়েছিল অনেকটাই, এই পাখাগুলো বের হচ্ছে। তো ও প্রথম থেকেই আমরা দেখছিলাম ও একটু চুপচাপ ধরনের, কিন্তু বিট্টু আমাদের থাকতো। ও এখন তবু অনেকটা এর সঙ্গে মিঠুর সঙ্গে খেলাধুলো করছে, তো আগে যখন প্রথম প্রথম থাকতো একেবারে চুপচাপ থাকতো। তো এখন বিট্টু অনেকটাই ভালো হয়ে গেছে, আস্তে আস্তে হয়তো বিট্টু আরও অনেকটাই ভালো হয়ে যাবে। তো বিট্টুকে আমরা অনেক বড় অবস্থাতেই পেয়েছি, তো ওই জন্য বিট্টুকে হয়তো এখনও ঠিকঠাক ও মানে আমাদের বুঝতে হয়তো পারেনি। এই দেখো মিঠু উড়ে চলে গেছে। কিরে মিঠু? তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার। আর বন্ধুরা, যে ডিমগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের মুরগির ডিম। তোমরা তো অনেকে দেখেছো আমাদের বাগানে যে মুরগিগুলো আছে, তো সেই মুরগিগুলোরে কিন্তু ডিম, তো দেখো এত বড় বড় ডিম। আর এই ডিমগুলো আমি কিন্তু ফ্রিজে রাখিনি, এগুলো বাইরে রেখেছি। 4টে 4টে 8টে 9টা হয়েছে, কালকে দেওয়া হলে 10টা হবে। আর এই 10টা ডিম আমরা কিন্তু বাচ্চা হওয়ার জন্য একজনকে দিয়ে দেবো।
একটা আমার স্কুলেরই বাচ্চা বলছিল যে ওদের বাড়িতে নাকি মুরগির বাচ্চা হওয়ার কি মেশিন আছে, কি ওরা নিজেরাই মানে বানিয়েছে। তো সেখানে ওরা ওই বাচ্চাটাই বললো যে ওখানে আমাদের বাড়িতে দিয়ে দেবে, তো ডিমগুলো নাকি বাচ্চা হবে ওরা নাকি ওইভাবে বাচ্চা করে। তো দেখা যাক, এই ডিমগুলো কিন্তু দিয়ে দেবো, আর যখন বাচ্চা হবে তখন তোমাদেরকে দেখাবো। এই দেখো এতগুলো ডিম, আর কি সুন্দর ডিমগুলো দেখো। আর চলো তোমাদের দেখাই, ফ্রিজেও কিছু ডিম আবার রাখা আছে। আর এই দেখো এরা দুজন খেতে বসে গেছে। এক্ষুনি আমি এই মাত্র জায়গাটা পরিষ্কার করে দিলাম, আর দেখো আবার জায়গাটাকে কি করেছে। আর এই দেখো এখানে কিছুগুলো আবার ডিম আছে। তো দেখো কত বড় বড় কিন্তু ডিমগুলো। আর আমাদের যে বাগানের মুরগিগুলো আছে না, এই মুরগির জাতগুলো কিন্তু বেশ ভালো, অনেক কিন্তু তারা ডিম দেয়। কিরে মিঠু, কি খাচ্ছিস? বেদানা খাচ্ছে? ও মা মিঠু বেদানা খায় রে। কি খাচ্ছি রে বিট্টু? আর